অবশেষে এলজি ব্র্যান্ডের প্রথমবারের মতো বাজারে নিয়ে আসতে চলেছে স্মার্ট রেফ্রিজারেটর। সম্প্রতি জার্মানির বার্লিনের একটি প্রদর্শনী অনুষ্ঠানে এই রেফ্রিজারেটরটি প্রদর্শন করা হয়েছে। সেখানে দেখানো হয়েছে এই রেফ্রিজারেটরটির বাহিরে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য এলইডি বাল্ব দ্বারা পরিপূর্ণ, যার ফলে লাইটিং ইফেক্ট পাওয়া যাবে, ঘরে কোনো এক্সট্রা বাল্বের দরকার হবে না। বাই দ্য ওয়ে, রেফ্রিজারেটরটির নামটাই তো বলা হলো না, এটার নাম হচ্ছে মোড আপ। বিভিন্ন মোডে এটাকে ইউজ করা যাবে। এইটার উপরের অংশে প্রায় 22টার মতো কালার থাকবে এবং নিচের অংশে 19টার মতো কালার থাকবে, যেগুলো তুমি চাইলে স্মার্টফোনের অ্যাপ দ্বারা কন্ট্রোল করতে পারবা। তুমি যদি এই ফ্রিজ থেকে কোনো কিছু বের করে দরজা লাগাতে ভুলে যাও, তাহলে কিন্তু এটা তোমাকে কল করবে যে দরজাটা লাগিয়ে দাও। তারপরে তুমি যদি ঘাটতারামি করে সেখান থেকে না বন্ধ করে চলে আসো, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, কারণ এখানে হাই পাওয়ার একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। এই রেফ্রিজারেটরটি হচ্ছে একের ভিতর সব, কারণ এখানে তুমি ব্লুটুথ সুবিধা পেয়ে যাবে, ওয়াইফাই সুবিধা পেয়ে যাবে। তুমি চাইলে এখান থেকে তুমি ব্লুটুথের মাধ্যমে গানও বাজাতে পারবা, তাই তোমার আর এক্সট্রা সাউন্ড বক্সের দরকার হবে না। তবে এই রেফ্রিজারেটরটি কবে গ্লোবালি লঞ্চ হবে সেই ডেটটা কিন্তু জানায়নি। আর এত এত সুবিধা থাকার পর এর দামটা কত হতে পারে তোমরা আইডিয়া করো এবং কমেন্টে জানিয়ে দাও।